নমস্কার। আমাদের আজকের নাটক পলাশ রাঙা বসন্ত, রচনা ও নির্দেশনায় শ্রী শুভাশিস ঘোষ ঠাকুর, স্বরাঙ্কনে বাসুদেব কুণ্ডু ও আমি শ্রীতমা বোস। নাটক পলাশ রাঙা বসন্ত। সুকম, অনেক দিন পর কখন এসছো? ও তুমি, এই তো কিছুক্ষণ। দেখা হয়েছে রুষার সাথে? হ্যাঁ, রেডি হতে দেরি হবে, একটু বসতে বললো। এত গম্ভীর? সেই দোলের দিনটা এখনো মনে রেখেই দিয়েছ? জানি ওভাবে রিয়াক্ট করা ভুলই ছিল আমার। তুমি যে তখন সবে শুভ্রাংশুদাকে বরাবরের মতোই ছেড়ে এসেছ, জানা ছিল না আমার। ওসব নেই এত তিক্ততা, গ্লানি। তাই হয়তো মনটা স্থির ছিল না তখন আমার। ভেতরে ভেতরে একটা তীব্র অশান্তি। তো নিজেকে সিঁড়ির পাশে লুকিয়ে আচমকা তোমায় ওভাবে আবির লাগানোটা হয়তো আমার ভুলই ছিল। রং খেলার ইচ্ছে বা মনের অবস্থা কোনোটাই ছিল না সেই দোলের দিনে আমার। তবু সামান্য আবিরই তো দিয়েছিলে। আসলে রংটাকে দিল সে খেয়ালটুকু না করেই আমি ওভাবে। ছাদ ভর্তি বাড়ির সবাই তখন বসন্তের নাচ গান আর কবিতায় মেতে। হঠাৎই যেন ছন্দ পতন। তোমার দু হাত ভর্তি দু মুঠো আবির আমার গালে। হঠাৎই কি যে হলো আমার, সপাটে চর কষিয়ে কি কি যে বলেছিলাম তাও মনে নেই। সবাই চেয়ে আছে, ঘটনার আকস্মিকতায় সবাই অবাক। প্রিয়ই তো ছিলাম এ বাড়ির সবার, লজ্জায় অপমানে। সিঁড়ি ভেঙে দ্রুত নেমে চলে গেলে তুমি, বারণ শুনলে না কারো। আমিও নিচে নেমে ঘর অন্ধকার করে বসে রইলাম সারাটা দিন। এ বাড়িতে আসা ছেড়েই দিয়েছিলাম, বহুবার ডাকাডাকি, তবু দোলের দিন তো আর কখনো আসিনি। সেই থেকেই কেমন ভেঙে গেছে জানো দোল ঘিরে সেই হইচই আর আনন্দের দিনটা। এখন আর তেমন কেউ আসে না, ওই ঠাকুরের পায়ে একটু আবির, ব্যাস। বসন্তের হাওয়ায় বোধহয় যুক্তিহীন এক জ্বর মিশে থাকে। আর দোলের দিন রং নয়, তবু কারো কারো বুকেতে রঙের ছোঁয়া। না হলে এতদিন পেরোলো, তবু তোমায় দেখে আমার আবার এমন অনুভূতি হচ্ছে কেন সুলগ্না? ভালোবাসা অন্যায় নয় সুকমল, আমি মানি। কিন্তু তুমি 2 বছরের ছোট, আমার বোন রুষার বন্ধু। আর আমি চিরকাল ভেবেছি এমন একজন যে বয়সে অনেকটা বড়, ভীষণ স্থির, প্রাজ্ঞ। আমি আমি তার প্রেমে পড়ব। তুমি তো প্রায় বাড়ির ছেলে, তোমাকে প্রেমিক আমি কখনো ভাবিনি। যতবার জানাতে চেয়েছি তোমায়, তুমি হেসে উঠেছ, আলগা আপত্তিতে কথা ঘুরিয়েছ। নয়তো সময়ই তেমনই কথা পুরোটা বলার। সেই দোল বেরোলো, তুমি চলে গেলে কলকাতা ছেড়ে পুরুলিয়ায়। আমার এক অজানা মন কেমন, তবু মুখোমুখি হতে হবে না তোমার। কি যেন শান্তি। লাল মাটির পথ, পলাশ শিমুলে রাঙা আকাশ বাতাস, দূর থেকে ভেসে আসা বাউলের এক তারায় মেঠো সুর। তবু কি যেন নেই, কিসের যেন এক তীব্র অভাব। তুমি কাছে নেই, আর খবর এলো শুভ্রাংশুদাকে বিয়ে করে তুমি অস্ট্রেলিয়ায়। কি সহজ, কি অক্লেশে তুমি পারলে বলো? হয়তো চেয়েছিলাম তোমার থেকে বহু দূর হয়ে যেতে। বিয়ের তাড়া, শুভ্রাংশুর দিদাকে তখন ডাক্তার জবাব দিয়েছে। ওরা চেয়েছিল বিদেশ যাওয়ার আগেই ছেলের বিয়েটা সেরে নিতে। পুরোটাই আসলে ছিল এক চূড়ান্ত মিথ্যে। আমি জানি, আমাকে বাদ দিয়ে শুভ্রাংশুদাকে তুমি কখনো ভালোই বাসনি। কি করব? প্রথমে তোমাকে এড়াতেই ওর সাথে বেশি বেশি কথা বলা, হাসা, কত
কথাও তো বলতো বেশ, শুনতাম, সময়ও দিতাম, যাতে তুমি বোঝো আমি যে তোমার নই, যাতে কষ্টে না থাকো। বাড়ির সবারও পছন্দের ছিল, হঠাৎ করে বিয়ের কথায় সবাই সব জোগাড়ও করে ফেললো নিমিষে। আসলে তো ছিল তোমার ওই এক ভয়, কিছু সত্যের মুখোমুখি দাঁড়াতে মানুষ নিজের কাছেও বড় নিঃস্ব হয়ে যায় যে। অস্বীকার করতে পারো, তুমিও আসলে যে ভালোবাসতে আমাকে। ভেবে দেখেছি, যদি সত্যি শুভ্রাংশুকে ভালোই বাসতাম, তবে পারতাম কি এতই সহজে তুচ্ছ কিছু কারণে ওকে ছেড়ে চলে আসতে? কারণটা আসলে একই, যে কারণে পুরুলিয়া ছেড়ে আমিও এই কলকাতায়। তুমি না থাকলেও এ তো সেই তুমি মিশে থাকা কলকাতা। কলেজ স্ট্রিট, রবীন্দ্র সদন, নন্দন চত্বর, ভাড়ে চা, বই মেলা, সব কিছুর মধ্যেই মিশে থাকা তোমাকে আমার ভীষণ ভাবে চাওয়া আর না পাওয়ার মুহূর্তেরা। সব ভালো লাগাকে প্রেমে বাঁধতে হবে কেন? কিছু ভালো লাগা, ভালোবাসা থাক না বসন্তের উদাসী হাওয়ার মতোই নিছকে এলোমেলো। কিছু সম্পর্ক এমন থাকুক যার কোনো নাম দিতে নেই। বাধা পড়তে তো বলিনি, চেয়েছি শুধুই আমার চোখে চোখ চেয়ে তুমি ওভাবেই উদাস হয়ে যাও। তোমার চোখের দৃষ্টিকেও আমি দীর্ঘশ্বাসের মতো আপন করে রেখে দিই বুকের অজানা সিন্ধুকে। ওই মূর্তিটা মনে আছে? কোনো এক বেড়ানো থেকে ফিরে আমায় দিয়েছিলে, কৃষ্ণ মুরলী মোহন। তার পায়ে আবির দিয়েই আজ দোল আমার। রোজই সামনে দাঁড়াই, মনের সব কথা বলার, ভুল স্বীকার করার, মনের নিঃশব্দ কান্নার। আর কেউ তো এখন নেই। বদলে যায় সময়, আর সময়ের সাথে সাথেই আরো বহু বহু কিছু। তবু কিছু, আরো কিছু এমনও থাকে যা কখনো বদলায় না, বদলাতেও নেই। আজ আমার একটা দুঃসাহস আছে, বলি। অনুমতি আগেনি দেখি কখনো? এত ভালো ছেলে তুমি ছিলে কবে? তুমি মানেই তো ঝড়, সব তছনছ, ভীষণ বেপরোয়া আর ডান পিটে। তবে ওঠো, এসো এখানে, এসো। কৃষ্ণের পায়ে দেওয়া এই রাঙা আবিরেই আজ তোমায় আমি আবার রাঙিয়ে দিই আরেকবার। এ কি, তোমার চোখে জল কেন? হুম, চোখ মোছো, মোছো বলছি। ও চোখেই না আমি এক ভাষাহীন ভাষা পড়তে চেয়েছি। তোমার হাতেতে আবির যদি আজ নাও থাকতো, ও হাতের ছোঁয়াতেই আমি হয়তো আজ রেঙে উঠতাম। নিজেকে অস্বীকার করার চেষ্টায় ভালোবাসাকেই অসম্মান করা হয় সুলগ্না। দেখো, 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 কি সুন্দর দেখাচ্ছে তোমার। যে জায়গাটা তোমার, চেষ্টা করেও আর কাউকে বসাতে পারিনি সেখানে সুকমল। আর ভুল হবে না কখনো। তোমার কাছে বাঁধা পড়ে যদি এত সুখ, সে বাঁধনে আপন হয়ে উঠুক। সুলগ্না, সুকমল। সুলগ্না। নমস্কার।